ভাইয়া আমাদেরকে অনেক কাস্টমার নক দিয়ে থাকে যে ভাইয়া লো বাজেটের মধ্যে হচ্ছে আমরা টি ডোর বা হচ্ছে 4 দরজা আমরা একটা ফ্রিজ চাচ্ছি, রাইট? কালার ভেরিয়েন্ট হচ্ছে আপনি যদি 221 লিটার মধ্যে নেন, আমাদের এই 4টা কালার আপাতত অ্যাভেলেবেল আছে। এই মান্থে রিলিজ হয়েছে আমাদের হচ্ছে 680 এমজি মানে মিরর গ্লাস। আপনি যদি একটু দেখেন ভাই, আপনি কিন্তু নিজেকে নিজে দেখতে পাচ্ছেন, রাইট? ব্ল্যাকের মধ্যে খুব ভালো একটা মডেল, দেখতেও সুন্দর। তো এই ম্যাজিক রুম টেকনোলজি আছে, আপনি চাইলে একটা সাইড অন রেখে একটা সাইড অফ করে আপনি ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ওয়েলকাম করছি নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে কিন্তু আমরা চলে এসেছি যমুনা ফিউচার পার্কে হায়ার এক্সক্লুসিভে। সো ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন ভাইয়াকে দেখতে পাচ্ছেন প্রথমে, তার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন ফ্রিজ। এক্স্যাক্টলি আমরা এখন আছি হচ্ছে আতিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? আমি অনেক ভালো আছি। বেসিক্যালি আজকে আমাদেরকে কোন কোন প্রোডাক্টগুলো দেখাবেন? আচ্ছা, আজকে হচ্ছে ভাই আমাদের হায়ারের নতুন নতুন কিছু ফ্রিজ আসছে বাংলাদেশে। সো সেই ফ্রিজগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। ইনশাআল্লাহ দামের উপর আকর্ষণীয় একটা ডিসকাউন্ট থাকবে, ফ্ল্যাট ডিসকাউন্ট, এবং হচ্ছে বিশেষ বিশেষ কিছু আইটেম থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে আমাদেরকে প্রথমে কোন প্রোডাক্টটা দেখাবেন? আচ্ছা, প্রথমে দেখাবো ভাই আমাদের এই বছর মানে এই মান্থে রিলিজ হয়েছে আমাদের হচ্ছে 680 এমজি মানে মিরর গ্লাস। আপনি যদি একটু দেখেন ভাই, আপনি কিন্তু নিজেকে নিজে দেখতে পাচ্ছেন, রাইট? হ্যাঁ, এটা হচ্ছে মিরর গ্লাসের জন্য অনেক, এটা আপনি যখন আপনার বাসায় রাখবেন এটাকে দেখতে আসলে সুন্দর লাগবে। হ্যাঁ, আপনাকে এক্সট্রা কোনো আয়না বা মিরর ইউজ করতে হবে না। ওকে, তো মিরর গ্লাসটা হচ্ছে ভাই সাইড বাই সাইড। এটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজ, এটা হচ্ছে নর্মাল জোন। তো ডিপ জোন আর নর্মাল জোনের মধ্যে এটাতে সর্বোচ্চ লিটারটা হচ্ছে আপনার 630 লিটার। পুরো ফ্রিজটা হচ্ছে 630 লিটার। তো এটাতে যে টেকনোলজিগুলো আছে, আপনি ডিও ফ্রেশনার টেকনোলজি আছে, কোনো স্মেল আপনার যদি হয় ওই স্মেলটাকে আপনাকে রিমুভ করে দিবে। অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি আছে, খাবারে যদি কোনো ভাইরাস ব্যাকটেরিয়া থাকে ওইটাকে সে রিমুভ করে দিবে। আপনি ডাইরেক্ট বাজার থেকে খাবার এনে সরাসরি যদি ফ্রিজে রাখেন, ওই খাবারের যে ব্যাকটেরিয়া আছে ওইটাকে আপনার রিমুভ করে দিচ্ছে। প্লাস হচ্ছে এই ফ্রিজটাকে চাইলে আপনি ফুল ফ্রিজটাকে নর্মাল ফ্রিজও কনভার্ট করতে পারবেন। প্লাস হচ্ছে আপনি চাইলে এই ফ্রিজটাকে একটা সাইড অন রেখে আরেকটা সাইড আপনি চালু রাখতে পারবেন, মানে আলাদা আলাদাভাবে কন্ট্রোল করা যায়। আর এটা কিন্তু ভাই ইনভার্টার টেকনোলজি, যার কারণে মান্থলি আপনার বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ হলে 150 টাকা মান্থলি বিদ্যুৎ বিল আসবে। আচ্ছা, এটা কোন দেশে মেড হয়েছে? আচ্ছা, এটা মেডটা হচ্ছে আপনার ইন্ডিয়াতে, সরাসরি এটা আমরা ইন্ডিয়া থেকে প্রোডাক্টটা নিয়ে আসছি। আচ্ছা, প্রাইস রেঞ্জটা কি রকম? আচ্ছা, মার্কেট প্রাইস হচ্ছে, আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে এমআরপি হচ্ছে আপনার 1,48,900 টাকা। আপনি যদি বাংলাদেশে এই সেম মিরর গ্লাসের মধ্যে লাইক হিতাচি অথবা এলজি দেখেন, তাহলে দেখবেন অলমোস্ট 2.5 থেকে 3 লাখ টাকার কাছাকাছি চলে যাচ্ছে। বাট হায়ার কিন্তু বরাবরই আমরা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে থাকি হায়ারের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আপনি হচ্ছে মাত্র 1,48,000 টাকা হচ্ছে এমআরপি। এরপর আপনার 12,000 টাকা ডিসকাউন্টে আপনি 12,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো 12,000 টাকা ডিসকাউন্টে হচ্ছে আপনার এটা দাম আসবে 1,36,900 টাকা। জি, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে ভাই আমাদের প্রত্যেকটা নন ফ্রস্ট ফ্রিজে পাবেন আপনি 10 বছর কম্প্রেসার, আপনার পাওয়ার সার্ভিস 2 বছর। পাওয়ার সার্ভিস 2 বছর। জি। আচ্ছা, এরপর কোন প্রোডাক্ট? এরপর হচ্ছে সেম ডিজাইন বা সেম ব্র্যান্ডের মধ্যে সেম মডেলের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে। এটা হচ্ছে HRF 680 BG। তো এটা হচ্ছে ব্ল্যাক গ্লাসের মধ্যে থাকবে, ব্ল্যাক ডোর গ্লাস। তো এটা হচ্ছে সেম টু সেম আপনার 630 লিটার থাকবে, ডিও ফ্রেশনার আছে, আপনি ম্যাজিক রুম টেকনোলজি আছে, আপনি চাইলে একটা সাইড অন রেখে আরেকটা সাইড অফ করে আপনি ইউজ করতে পারবেন। এই টেকনোলজিটা আছে, ইনভার্টার টেকনোলজি, মান্থলি 150 টাকা বিদ্যুৎ বিল আসবে। সেম ওয়ারেন্টি 10 বছর থাকবে কম্প্রেসার, পাওয়ার সার্ভিস থাকবে আপনার হচ্ছে 2 বছর, ওয়ারেন্টি থাকবে 2 বছর। তো এটার এমআরপিও হচ্ছে ভাই সেম 1,48,900 টাকা। এটাও আপনি ডিসকাউন্টে পেয়ে যাবেন 1,36,900 টাকা পেয়ে যাচ্ছেন। জি, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম থাকবে ভাই। আর যারা হচ্ছে ঢাকার বাইরে পারচেজ করতে চায় তারা কিভাবে করবে? আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে ভাই আমার স্ক্রিনে দেওয়া যে আমাদের নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে আমরা বাকিটা প্রসেস তাদের সাথে আমরা করে নিব। আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। যারা আসবে লোকেশনটা যদি এক্স্যাক্টলি বলেন। আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, এশিয়ার সর্ববৃহৎ শপিং মল যমুনা ফিউচার পার্কের -1 লোয়ার গ্রাউন্ডে। আমাদের সব নাম্বারই হচ্ছে হায়ার। এটা হচ্ছে হায়ার এক্সক্লুসিভ শোরুম, যার জন্য হচ্ছে আপনি 12,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা ফ্রিজে। আচ্ছা, বেসিক্যালি যারা ইএমআই সুবিধা নিতে চায় তাদের জন্য কি আছে? ইএমআই ফ্যাসিলিটি আছে ভাই, আমরা 27টা ব্যাংকে ইএমআই দিয়ে থাকি, বাট একটু শর্ত প্রযোজ্য আছে। তো অবশ্যই হচ্ছে আপনি চাইলে ইএমআই করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে ইটিসি নামে একটা অপশন দেওয়া আছে। আচ্ছা, এরপর কোন প্রোডাক্টটা দেখাবেন? আচ্ছা, এরপর হচ্ছে ভাইয়া আমাদেরকে অনেক কাস্টমার নক দিয়ে থাকে যে ভাইয়া লো বাজেটের মধ্যে হচ্ছে আমরা টি ডোর বা হচ্ছে 4 দরজা আমরা একটা ফ্রিজ চাচ্ছি, রাইট? তো তাদের জন্য হচ্ছে আমাদের এই ফ্রিজটা, এটা হচ্ছে 578
টিভিজি। আপনি যদি উপরটা দেখতে পাই এটা ফুল হচ্ছে 4 দরজার ইনভার্টার টেকনোলজির ফ্রিজ। এই ফ্রিজটাতে ভাই যে অপশনগুলো আছে, অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি আছে, প্লাস ডিও ফ্রেশনার আছে। আপনি ড্রাই জোন নামে একটা জোন দেখতে পাচ্ছেন, আপনি এই জোনে চাইলে হচ্ছে আপনি কি বলে চিরা মুড়ি এনিথিং যে কোনো মুচমুচে জিনিস আপনি রাখলে ওইটা মুচমুচি থাকবে, ওইটা কখনো আপনার নেতিয়ে যাবে না। অথবা আপনি হিউমিডিটি জোনটা দেখতে পাচ্ছেন, হিউমিডিটির জন্য যদি আপনি যে কোনো ফ্রুটস শাকসবজি রাখেন, এটা হিউমিডিটিকে কন্ট্রোল করা হবে, যার কারণে যে ফলটা আপনার টানা 21 থেকে 1 মাস থেকে 40 দিন পর্যন্ত, 1 মাস অথবা 40 দিন পর্যন্ত বিভিন্ন ফ্রুটসের ক্ষেত্রে এটা আপনার সম্পূর্ণ একদম সতেজ থাকবে, এই ফ্রুটসটা আপনার নেতিয়ে যাবে না। তো এরপর যদি আমি আপনাকে ডিপটা দেখাই, এটা টি ডোরের ডিপটা, এটা কিন্তু আপনার ডয়ের করা, আপনি চাইলে ডয়ের ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে নন ফাস্ট। জি ভাই, এটা হচ্ছে আপনার 522 লিটার। তো 522 লিটার মধ্যে কিন্তু আপনি হিউজ মানে খুব লোয়েস্ট বাজেটের মধ্যে আপনি ভালো একটা ডিপ ফ্রিজ কিন্তু প্লাস হচ্ছে নন ফাস্ট ফ্রিজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কোন দেশের মেড? আচ্ছা, এটা হচ্ছে ভাই সরাসরি থাইল্যান্ড থেকে আসে, এটা মেড হচ্ছে সরাসরি থাইল্যান্ডে। আমরা এই ফ্রিজটা সরাসরি থাইল্যান্ড থেকে নিয়ে আসি। এটা কিন্তু ভাই ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, ইনভার্টার কারণে সেক্ষেত্রে ইলেকট্রিসিটি বিলটা কি রকম আসে? মান্থলি আপনার সর্বোচ্চ 150 টাকা বিদ্যুৎ বিল আসবে। আর গ্যারান্টি ওয়ারেন্টি তো 10 বছর কম্প্রেসর থাকবে, আর পার সার্ভিস হচ্ছে 2 বছর থাকবে। প্রাইস রেঞ্জটা যদি আচ্ছা, প্রাইস রেঞ্জটা হচ্ছে ভাইয়া, এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,28,900 টাকা। 1,28,900 টাকা থেকে আপনি ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকায়। 1,18,000 টাকা। জি। আচ্ছা, এরপর কোন প্রোডাক্টটা? আচ্ছা, এরপরে হচ্ছে ভাইয়া আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়া এইটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি বলেন বা একটু যারা হচ্ছে একটু কি বলে বড় টাইপের ফ্রিজ চাচ্ছে তাদের জন্য হচ্ছে এই ফ্রিজটা। যেমন হচ্ছে আমি যদি এটা খুলে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন ফ্রিজটা আসলে কত বড়, লোয়েস্ট বাজেটের মধ্যে সবথেকে বড় একটা ফ্রিজ, হিউজ জায়গা। আচ্ছা, এটা হচ্ছে আপনার 439 লিটার ভাইয়া। জি, এটাও নন ফাস্ট, এটাও হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি। তো এই ফ্রিজটাতে যে অপশনগুলো আছে, তো ভাই দেখতে পাচ্ছেন এখানে চিলার বক্স নামে একটা জায়গা আছে। এই চিলার বক্সটা হচ্ছে আপনি 3 দিন হচ্ছে ডিপ হিসাবে ইউজ করতে পারবেন। তো 3 দিন ডিপ হিসাবে ইউজ করার কারণে হয় কি, অনেক সময় যদি দেখা যায় যে আপনার ডিপের খাবারটা ফুল ভরে গেছে, লাইক আপনি মাছ মাংস নিয়ে আসেন, এখন ডিপে পর্যাপ্ত জায়গা না, আপনি 3 দিন এখানে ইউজ করতে পারবেন, কোনো স্মেল কিন্তু আপনার অন্যান্য খাবারে ছড়াবে না। এখানেও অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি আছে, তো আপনি আপনার পছন্দ মতো চাইলে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এটার মেড হচ্ছে আপনার থাইল্যান্ডে, সরাসরি থাইল্যান্ড থেকে আসে। এমআরপি এবং অফার প্রাইস? আচ্ছা, এমআরপি এবং অফার হচ্ছে, এটা মার্কেট প্রাইস হচ্ছে 88,900 টাকা। যে গ্লাসটা আমরা ইউজ করেছি ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ টেম্পার গ্লাস। আপনি স্ক্র্যাচ যে কোনো চাবি বা যে কোনো কয়েন দিয়ে আপনি যদি ঘষাঘষিও করেন, কোনো স্ক্র্যাচ আমাদের ফ্রিজে পড়বে না, স্ক্র্যাচ পড়বে না, স্ক্র্যাচ প্রুফ। এবং টেম্পার গ্লাস হওয়ার কারণে সহজে ভাঙার কোনো অপশন থাকে না। তো এটা এমআরপি হচ্ছে ভাই 88,900 টাকা, এটা ডিসকাউন্টে পড়বে মাত্র 81,700 টাকা পেয়ে যাচ্ছেন। জি, 81,700 টাকা পেয়ে যাচ্ছেন। এরপর কোনটা দেখব? আচ্ছা, এরপরে হচ্ছে ভাই আমাদের ম্যাজিক কুল টেকনোলজি যে ফ্রিজগুলো আছে, আমাদের ম্যাজিক কুল টেকনোলজি ভাই একটা টেকনোলজি আছে, যে টেকনোলজিটা হচ্ছে আপনি চাইলে এটাকে 45% হিসেবে ডিপ হিসেবে ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে এটা টেকনোলজি সম্পর্কে, এটা টেকনোলজি হচ্ছে আপনি যে ম্যাজিক রুম টেকনোলজি যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সকে চাইলে আপনি আপনার পছন্দ মতো কনভার্ট করতে পারবেন, আপনি আপনার নিজের ইচ্ছা মতো কনভার্ট করতে পারবেন। আপনি চাইলে এটাকে নর্মাল ফ্রিজও কনভার্ট করতে পারবেন, চাইলে আপনি এটাকে ডিপ হিসাবে কনভার্ট করতে পারবেন। যদি ধরেন আপনি এটা টেম্পারেচার -2 ডিগ্রি সেলসিয়াসে দিয়ে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে এইটার যে লিকুইড মশলা আপনার যেটা রাখেন বাসাবাড়িতে, যে বাটা মশলাটা হয়, সেটা কখনই আইস হবে না। আচ্ছা, এটা কত লিটার? আচ্ছা, এটা হচ্ছে আপনার 340 লিটার। এটা এমআরপি হচ্ছে, আচ্ছা এটা এমআরপি হচ্ছে 73,900 টাকা, ডিসকাউন্টে পড়বে 67,900 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের ম্যাজিক রুমের 340 লিটার ফ্রিজটি। ওকে ভাই, এরপরে আসি এই ম্যাজিক রুমের মধ্যে সেম টেকনোলজি, সেম সবকিছু সেম, আপনি নিজের পছন্দের মতো কনভার্ট করতে পারবেন। তো এই ফ্রিজটা হচ্ছে সেম টু সেম থাকবে, ওয়ারেন্টিও সেম, 10 বছর কম্প্রেসার থাকবে, পার্ট সার্ভিস 2 বছর থাকবে। এটার এমআরপি হচ্ছে 69,900 টাকা, এটা আপনার ডিসকাউন্টে পড়বে মাত্র অনলি 64,900 টাকা আপনি পেয়ে যাচ্ছেন এই আপনার মেড বাই থাইল্যান্ডের ফ্রিজটি, হায়ার নন ফাস্ট। এরপর হচ্ছে ভাই ম্যাজিক কুলিং টেকনোলজির মধ্যে একটা আছে, চিলার বক্স থাকবে, শুধু ম্যাজিক কুলিং ম্যাজিক রুমটা থাকবে না, এটাও মেড বাই থাইল্যান্ড। এটার ক্যাপাসিটিটা হচ্ছে আপনার 284 লিটার, এটা জি 284 লিটার। এবার এমআরপি হচ্ছে 57,900 টাকা, ডিসকাউন্টে পড়বে 53,200 টাকা অনলি। জি, ওকে ভাই। আচ্ছা, এরপর কোনটা দেখব? এরপর হচ্ছে ভাই আমাদের ছোট্ট একটা ফ্রিজ আছে, ছোট ফ্রিজটা হচ্ছে এটা অনেক অনেক কিউট টাইপের, অনেক ফ্যামিলি আছে যারা ছোট ফ্রিজ চায়, ছোট ফ্যামিলি তাদের জন্য নন ফাস্ট এই ফ্রিজটি। উপরে ডিপ দেখতে পাচ্ছেন, নিচে হচ্ছে আপনার নরমাল
নরমাল জোন দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার চিলার বক্স আছে এটাতেও। তো এটার মেট হচ্ছে ভাই ভিয়েতনাম, এটা ভিয়েতনাম থেকে আসে, টুইং ইনভার্টার আছে। আপনার মান্থলি 60 থেকে 70 টাকা ইলেকট্রিসিটি বিল আসবে প্রত্যেকটা ম্যাজিক রুম, প্রত্যেকটা ফ্রিজে হচ্ছে 60 থেকে 70 টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে আমাদের ফ্রিজগুলোতে। এটা প্রাইস হচ্ছে 54,900 টাকা, ডিসকাউন্টে পড়বে অনলি 50,500 টাকা। 50,500 টাকা। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? এরপর আসি ভাই আমাদের যে ফার্স্ট, যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের যে ফার্স্ট ফ্রিজগুলো আছে, হ্যাঁ অসাধারণ। তো আমাদের প্রত্যেকটা ফার্স্ট ফ্রিজ সম্পর্কে আমি বলে রাখি, আমাদের ফার্স্ট ফ্রিজ যেগুলো আছে, যেটা হচ্ছে আপনার 221 লিটার করে, প্রত্যেকটা ফ্রিজে হচ্ছে আপনার 40% এনার্জি সেভিং। আমাদের ফার্স্ট ফ্রিজ প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে ভাইয়া আপনার এনার্জি সেভিং 40%। এটাকে বলা হয় সেমি ফ্রস্ট হওয়ার কারণে হচ্ছে আপনার আইসটা খুব কম হবে। তো আপনি যদি দূর থেকে আমি একটু দেখাই ভাইয়া সবাইকে, ফোকাসটা কালারগুলো আপনি দেখতে পারবেন। হ্যাঁ, এই প্রত্যেকটা ফ্রিজের মার্কেট প্রাইস হচ্ছে ভাই 40,000 টাকা, আপনার ডিসকাউন্ট পড়বে মাত্র 36,000 টাকা। এই 36,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন 12 বছর কম্প্রেসার প্লাস হচ্ছে পার্ট সার্ভিস 2 বছর। আচ্ছা, এগুলো মেড ইন, আচ্ছা এটা মেড হচ্ছে বাংলাদেশে ভাইয়া, যেহেতু ফার্স্ট ফ্রিজটা হচ্ছে আমরা শুধু বাংলাদেশকে টার্গেট করে এনেছি, তো এটা সরাসরি বাংলাদেশে অ্যাসেম্বল করা হয়। আর গ্রাফিক্স হচ্ছে, হ্যাঁ এর মধ্যে একটু আলাদা আলাদা চেঞ্জ আছে। যেমন কিছু কিছু ফ্রিজে আপনার থাকবে হচ্ছে ডিপটা থাকবে আপনার বক্স করা, কিছুটা আপনার বক্স ছাড়া থাকবে। আপনি যদি ভিতরটা দেখেন, এখানে ডিম রাখার অপশন পেয়ে যাবেন, ভেজিটেবল বক্স পেয়ে যাবেন, বক্স রাখার অপশন পেয়ে যাবেন। আপনি বক্স ছাড়াও এটাকে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই অপশনটা আমাদের এই ফার্স্ট ফ্রিজগুলোতে দেয়া আছে। ওকে ভাইয়া, কালার ভেরিয়েন্ট হচ্ছে আপনি যদি 221 লিটার মধ্যে নেন, আমাদের এই 4টা কালার আপাতত অ্যাভেলেবেল আছে। ওকে, এরপরে আসি ভাইয়া এর থেকে বড় যে 255 লিটার যে ফ্রিজটা আছে, এই 255 লিটার হচ্ছে শুধু আমাদের 2023 প্রোডাক্ট। তো এইটার মডেলটা আমি আপনাকে আরেকটু যদি ভিতরটা দেখাই, এটা তো 12 বছর কম্প্রেসার পেয়ে যাবেন, পার্ট সার্ভিস 2 বছর পেয়ে যাবেন, 40% এনার্জি সেভিং পেয়ে যাচ্ছে। এইটার ডিপটা তো আপনি চাইলে, হ্যাঁ ডিপটাকে চাইলে আপনি কিন্তু এই বক্সটা খুলে আপনি ইজিলি ইউজ করতে পারবেন, কারণ আমরা সেই টেকনোলজিটা আপনার রেখে দিয়েছি। জাস্ট আপনি নর্মাল মানে ডিপ ছাড়া কি বলে বক্স ছাড়া আপনি ইউজ করতে পারবেন এটাতে। আচ্ছা, এটা কত লিটার? এটা হচ্ছে 255 লিটার ভাইয়া। এটা তো আপনার 10% ডিসকাউন্ট থাকবে, 10% ডিসকাউন্ট। এটা এমআরপি আসবে 39,000 টাকা। 39, হ্যাঁ মার্কেট প্রাইস হচ্ছে ভাইয়া 43,900 টাকা। 43,900 টাকা। জি। আচ্ছা, এরপর কোনটা দেখেন? এরপর হচ্ছে সেম টু সেম ফিচার থাকবে, সবকিছু সেম টু সেম, এই দুইটা সেম টু সেম, ডিজাইনগুলো সবগুলো সেম থাকবে, শুধু হচ্ছে উপরে প্রিন্ট বা ডিজাইনটা চেঞ্জ থাকবে। তো এইটাতে আরেকটা অপশন আছে ভাই, আমি যদি আপনাকে দেখাই, এটা কিন্তু আইস বক্স, বাংলাদেশে একমাত্র হায়ার এরকম ছোট একটা কর্নার দিচ্ছে, যেটা হচ্ছে আপনার ডিপ ফ্রিজে থাকে, মানে ফার্স্ট ফ্রিজে থাকে। প্রাইসটাও তো সেম, প্রাইসটাও সেম থাকছে ভাইয়া। এটাও হচ্ছে 40% এনার্জি সেভিং কিন্তু আমাদের সবগুলো ফার্স্ট ফ্রিজ। তো এরপরে হচ্ছে ভাইয়া আমাদের একটা মডেল আছে 231 লিটারে, 211 লিটার। এটা উপরে ডিপ থাকবে, নিচে হচ্ছে আপনার নর্মাল থাকবে। এটা এমআরপিটা আমি বলে দিই, এটা এমআরপিটা হচ্ছে 38,000 টাকা, ডিসকাউন্টে পড়বে 34,200 টাকা ভাইয়া। তো এরপরে আছে ভাইয়া 42,000, এটাও একটু আপনার কি বলে ক্যাপাসিটি একটু বেশি। এটা হচ্ছে 246 লিটার, এটা এমআরপি হচ্ছে আপনার 42,900 টাকা। আমি যদি ভিতরটা একটু খুলে দেখাই, এটা হচ্ছে আপনার নিচে থাকবে হচ্ছে নর্মাল, উপরে থাকবে হচ্ছে আপনার ডিপ, জাস্ট খোলা, কোনো বক্স থাকবে না। হ্যাঁ, এটা গুণগত মান খুবই ভালো ভাই। আমরা ভিতরে যে ফাইবারটা ইউজ করেছি কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি নাই, বরঞ্চ আমরা অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেটটা আমরা ইউজ করেছি। তো এই প্রাইসটা কেমন? আচ্ছা, এটা মার্কেট প্রাইস হচ্ছে ভাইয়া 42,500 টাকা, ডিসকাউন্টে আসবে 38,000 টাকা ভাইয়া, অনলি 38,000 টাকা। তো এরপর আসি ভাইয়া আমাদের আরেকটা মডেল, এটা ব্ল্যাকের মধ্যে খুব ভালো একটা মডেল, দেখতেও সুন্দর। তো এইটা হচ্ছে 37,500 টাকা। হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার উপরে ডিপ থাকবে, নিচে নর্মাল থাকবে। তো এটা এমআরপিটা যদি আমি একটু দেখাই ভাইয়া 37,500 টাকা, ডিসকাউন্টে আসবে আপনার 33,750 টাকা আসবে। গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম আমাদের সেম 12 বছর কম্প্রেসার পাবেন, পার্ট সার্ভিস 2 বছর পাবেন। আর এরপর হচ্ছে ভাই আমাদের সব অনেক কাস্টমার আছে ভাই নন ফার্স্টের মধ্যে ছোট ফ্রিজ আমাদের লাগবে। জি, ব্যাচেলার থাকে, যেহেতু আমাদের সবটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে, তো অনেক কাস্টমার হচ্ছে বসুন্ধরাতে থাকে, তো ওনারা যেহেতু ছোট ফ্যামিলি থাকে বা হচ্ছে স্টুডেন্ট থাকে, ওনার জন্য এই ফ্রিজগুলো পারফেক্ট। তো এটা হচ্ছে 180 লিটার, ছোটোর মধ্যে কিন্তু ডিজাইনটা সুন্দর ভাইয়া, তাই না? কালার ভেরিয়েন্ট দুইটা আছে? কালার ভেরিয়েন্ট না, কালার ভেরিয়েন্ট 3টা আছে, আরো কিছু কালার আছে। তো ইনশাআল্লাহ ওগুলো আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা আসলে রাখতে পারিনি। তো উপরে হচ্ছে ডিপ থাকবে, নিচে হচ্ছে আপনার নর্মাল থাকবে। এটা এমআরপিটা হচ্ছে আপনার 35,000 টাকা, আপনার ডিসকাউন্টে পড়বে এটা মাত্র 31,500 টাকা, 180 লিটার। তো সেম এটাও হচ্ছে, এটাও কিন্তু সেম দাম পড়বে, হ্যাঁ সেম দাম পড়বে আপনার হচ্ছে 31,500 টাকা পড়বে। আর হচ্ছে এইটা হচ্ছে 40 লিটারে আপনার হচ্ছে 226 লিটার, একটু বড় যারা চাচ্ছে হ্যাঁ তাদের।
তো এটা এমআরপি হচ্ছে 40,500 টাকা, ডিসকাউন্ট পড়বে 36,500 টাকা। এটা ভিতরটা যদি আপনি দেখেন, এটা উপরে থাকবে আপনার নর্মাল, নিচে থাকবে আপনার ডিপ। আপনি ওই সেম অপশন থাকবে, আপনি ডিপের বক্সটাকে আলাদা করে আপনি ইউজ করতে পারবেন, সে অপশনটা দেওয়া আছে। তো ভাই আমি আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমার আমার স্টকে আসলে ফ্রিজ আছে, আপনার ভিডিওটা বেশি বড় হয়ে যাওয়ার কারণে আমি আসলে সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে প্রপারলি দেখাতে পাইনি। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করেন, তাহলে হচ্ছে কি ভালো একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন। বিকজ আমি মনে করবো, আমি পার্সোনালি ওপিনিয়ন হচ্ছে অন্যান্য লোকাল ব্র্যান্ড থেকে হায়ার যে ফ্রিজগুলো আছে দেখতে আসলেই সুন্দর। আমরা যে ফ্যাসিলিটি রেখেছি, আমার মনে হয় অন্যান্য কোনো কোম্পানি এত ভালো ফ্যাসিলিটি দিয়েছে। আমাদের প্রত্যেকটা ফার্স্ট ফ্রিজ হচ্ছে উইদাউট ইলেকট্রিসিটি ছাড়া আপনার 3 দিন ডিপের খাবার আইস থাকবে, যে একমাত্র হায়ারই এই ফ্যাসিলিটিটা দিচ্ছে। আচ্ছা, লোকেশনটা যদি আবার একটু বলেন। লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে -1-এ আমাদের শোরুমটা হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে হায়ার এক্সক্লুসিভ শোরুম। স্ক্রিনে দেওয়ার নাম্বারে থাকবে, নাম্বার আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আতিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।